আসসালামু আলাইকুম এভরিওয়ান। টিকটক থেকে একটা কফি গ্রাইন্ডার অর্ডার করছিলাম। এটা কিন্তু যে বালা আসলো, কোয়ালিটি যে বালা আসলো, আর ইজিলি কিন্তু গ্রাইন্ড করা যায়। আর এটা ব্লেডও নাই যে শার্প আসলো, আপনারা চাইলে কিনতে পারেন। একবারে ইজিলি গ্রাইন্ড করা যায়। কফি বিন হয় না, নাটস হয়, যে কোনো কিছু আপনারা গ্রাইন্ড করতে পারবা। ইভেন আপনারা যে কোনো মশলাও, ড্রাই মশলা গ্রাইন্ড করতে পারবা ইজিলি। আমি অন্য মাঝে জিরার গুঁড়ারে গ্রাইন্ড করে দেখাই না, একবারে ইজিলি গ্রাইন্ড হয়ে যায়। আর যে বেশি মিহি গ্রাইন্ড হয়, আর তো দেখতে পারটা কুই গেছে, আর দেখতে পারটা কি লাখানো হয়েছে, একবারে ইজিলি হয়ে যায়। সো যারা যারা কিনতা ইয়েলো বাস্কেটের লিঙ্ক দিয়ে রাখবো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর।